ভাল সিরিয়াল রোস্টার আছে না, জেনুইন রোস্টার, তারপরে রাকিব। তো হ্যালো গাইস, আপনি কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এমন একজন মানুষের রোস্ট করবো, কয়দিন ধরে ফাড়া ফালি লাগাই দিছে কটা গাল শুনবার নিগে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে এমন কিছু জলজ উদ্ভিদকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দ পানি খা বেহেঞ্চ, তারপরে কথা গুনা শুদ্ধ করে ক। এটা হলো এই মানুষটাই যে নিহি রাকিব টে আর বেহেঞ্চ জেনারেল ভাই নিহি তাকে রোশ করছে। তো আমিও আইলাম হালকা পাতলা কিছু বাস দিবার নিগে। তো ভিডিও স্টার্ট করা যাক। আসামের মধ্যে অন্যতম একদম বড় যেটা চ্যানেল, হাইয়েস্ট বড়, ওইটা হচ্ছে ক্রিমিনালির চ্যানেল। আসামের মধ্যে সবচেয়ে বড় রোস্টিং চ্যানেলের নাম কি? ক্রিমিনালির চ্যানেল। তুই যেটা বলতাছ ওটা ক্রিমিনালি চ্যানেল না, ওই চ্যানেলের নাম ক্রিমিনাটি চ্যানেল। ও আসামের মধ্যে না, ক্রিমিনাল চ্যানেল। মানুষটা কি বুঝা পাচাইতাছ সেটা বুঝা, কি উল্টা পুল্টা কইতাছ ক্রিমিনালি চ্যানেল। তারপরেও না আমি তোর একটা কথা বলি, তাল মিস্তি খাইস, কথা ঠিক হতে পারে, কি উল্টা উল্টা বকতাছ। ওই ক্রিমিনালি ভাই একদম কি মজার রোস্ট করে। আসামের কিছু সিরিয়াল রোস্টার আছে না, জেনুইন রোস্টার, তারপরে রাকিব। এনার রোস্টার মনে করেন যে গোষ্ঠী হইতে এনার। প্রথমতে তোরে কই, তুই রোস্টার নামে কোনো ভালই বুঝস না, খালি কথা চাপা। রোস্ট করবি কর, ওগরে ডাইরেক্ট অ্যাটাক করস কে? ভিডিওর ক্লিকের উপরে কর, ডাইরেক্ট অ্যাটাক করবি, এটা তোর কোন ভাবে শিখাইছে? কন্ট্রোল। আর এটা রোস্টারের নামে বালছি রে। রোস্টিং এর নামে ওরা কোনো বালই জানে না, তুমি কি বাল ছিটতাছ? এই দেখেন, মুস্তাফা কামাল আজহারি একটা অনেক বড় মানুষ, অনেক বড় মৌলানা, কিন্তু তা হলেও ভুল করছে। যদিও উনি ভুল করছে, তারপরেও কিন্তু মৌলানা ওকে কিন্তু গালি পারা হয়েছে, অনেক কিছু গালি পারছে। বুঝছেন কি? মুস্তাফা কামাল আজহারি বড় মানুষ, তাকে গাল পারছে, ভুল হয়েছে। এই তোর বাপেরে পাঠাইস, তোর বাপে যদি ভুল করে তাও গাল পারবো। Restore is the and other side Rakib and other side genuine and cutting to YouTube and my to Facebook in the roast. Restore is the and other side Rakib and other side genuine and cutting to YouTube and my to Facebook in the roast. এখন ভাবছিলাম তোর মাথার মধ্যে কিছু একটা মাল আছে, এখন তো দেখি তোর মাথার মধ্যে ধুন আছে। আপনারা দেখতে পারতেছেন এই চ্যানেলের মারে কিলো এই সারা। তো বহু দিন ধরে ভিডিও বানাইতেছে, সাকসেস পাইতেছে না। লাস্ট মুহূর্তে রাকিবটা আর জেনারেল বাইরে রোস্ট করলো, আর লাস্টে কি করলাম, রোস্ট করছে। রোস্টের নামে তো কোনো বালি করা হইলো না। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে স্যান্ডেল বানায় জুতা মারেন, নালে থেকে কালা বানাই দেন। তো থ্যাংক ইউ। সাথে আমার বাল ছেঁড়া গেল।